বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো সব জারা ঘাসের কাটিং এবং এরকমভাবে বস্তাবন্দিভাবেই কুরিয়ারে পাঠানো হয়। আর আপনাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই বস্তাটার মাঝ বরাবর এভাবে ফেরে নিয়ে তারপর এটার মধ্যে জাস্ট আপনারা শুধু পানি দিয়ে দিবেন। পানি দিলেই কিন্তু এখান থেকে এই প্রত্যেকটা কাটিং থেকে আপনার জার্মিনেশন হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এক একটা কাটিংয়ের কিন্তু এইদিকে একটা চোখ আছে এবং এদিকে আরেকটা চোখ আছে, অর্থাৎ দুইটা করে আপনার হলো চারা হবে এক একটা কাটিং থেকে। আর এটার মধ্যে যে এই কাজটি করলে আপনাদের একটাও চারা আপনার হলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই ধরনের যে পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বস্তা কাটা ছিল, হ্যাঁ, এটা দিয়ে আমরা কিন্তু সবগুলোকে এরকম একটা নাড়া বা কোনো একটা কিছু দিয়ে আমরা ঢেকে দিয়েছি এবং তারপর এটার ভিতরে আপনারা কিন্তু পানি ছিটিয়ে দিবেন। হ্যাঁ, এটাকে ভিজিয়ে রাখতে হবে সবসময়। মোটামুটি এরকমভাবে গরমের দিনে আপনার মোটামুটি 3 থেকে 4 দিনের মধ্যে চারা জার্মিনেশন হয়ে যায়। আর শীতের মধ্যে সেটা আপনার 1 সপ্তাহের মতো লাগতে পারে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।